নমস্কার, বিঘ্নহর্তা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। মা কামাখ্যা দেবী, আসামের গুয়াহাটির মা কামাখ্যা দেবী অতি শক্তিশালী। তার ইচ্ছায় সমস্ত মনস্কামনা আমরা পূরণ করতে পারি। যদি আপনারা এই ভিডিওটি অম্বুবাচীর আগে পেয়েছেন, জানবেন আপনারা অতি ভাগ্যবান। কারণ এই শক্তিশালী মন্ত্রটি যে ব্যক্তি শ্রবণ করবেন অথবা জপ করবেন, তার সমস্ত ইচ্ছে অতি শীঘ্র পূরণ হবে। অম্বুবাচী শুরু হবার আগে থেকেই বড় বড় সাধু, সন্ন্যাসী এবং তান্ত্রিকরা তন্ত্র সাধনা করে। কারণ তারা তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতে চান। আর এই অম্বুবাচী চলার আগে থেকে অম্বুবাচী চলা পর্যন্ত এই সময়টা তারা সুবর্ণ সুযোগ মনে করে। কারণ এই সময় মা কামাখ্যা দেবীর বিশেষ কৃপা লাভ করা যায়। এবং এই সময় যদি কোনো ব্যক্তি অথবা সাধু সন্ন্যাসীরা কিছু চান মায়ের কাছে, বা সাধনা করেন, মায়ের মন্ত্র জপ করেন, তাদের সমস্ত ইচ্ছে পূরণ হয়। এই মন্ত্রটি মা কামাখ্যা দেবীর গোপন মন্ত্র বা গুপ্ত মন্ত্র বলতে পারেন। এই মন্ত্রটি শ্রবণ করে লাখো মানুষ তাদের ইচ্ছে পূরণ করেছে। তাই আপনাদেরও যদি কোনো অপূর্ণ বা অসম্ভব ইচ্ছা থেকে থাকে, তবে এই কটা দিন কিন্তু আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ বলতে পারেন। আপনাদের যদি কোনো ইচ্ছে বা কোনো মনোবাঞ্ছা থাকে, যে মনোবাঞ্ছা বা যে ইচ্ছা আপনারা অনেক চেষ্টা করেও পূরণ করতে পারছেন না, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যে কোনো রকমের ইচ্ছে, আশা, মনোবাঞ্ছা সব কিছু খুব তাড়াতাড়ি পূরণ হবে। শুধুমাত্র আপনাকে মা কামাখ্যার এই শক্তিশালী মন্ত্রটি শ্রবণ করতে হবে। মহামায়া ব্রহ্মময়ী মা কামাখ্যা দেবীর এই শক্তিশালী মন্ত্রটি শ্রবণ করা মাত্র আপনার মনের সমস্ত ইচ্ছে অবশ্যই পূরণ হবে। শুধুমাত্র একবার বিশ্বাস করে দেখুন। আজ পর্যন্ত যে ব্যক্তি এই মন্ত্রটি শ্রবণ করেছে এবং শ্রবণ করার সময় মা কামাখ্যা দেবীকে তার মনের সমস্ত ইচ্ছে জানিয়েছে, তার সমস্ত ইচ্ছে পূরণ করেছেন মা কামাখ্যা দেবী। আজ পর্যন্ত এই মন্ত্রটি বিফলে যায়নি। তাই আপনিও আপনার মনের ইচ্ছে পূরণ করতে মা কামাখ্যা দেবীর এই গুপ্ত মন্ত্রটি অবশ্যই শ্রবণ করুন। মন্ত্রটি জপ করার আগে যারা এখনও বিঘ্নহর্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথবা চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা কামাখ্যা দেবী। ক্লিম ক্লিম কামাখ্যা, ক্লিম ক্লিম নমঃ, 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 ক্লিম ক্লিম
कामाख्या क्लीं क्लीं नमः क्लीं क्लीं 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 कामाख्या क्लीं
नमः। क्लीं क्लीं कामाख्या क्लीं क्लीं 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 नमः।
क्लीं कामाख्या क्लीं क्लीं नमः क्लीं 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 क्लीं कामाख्या।
क्लीं क्लीं नमः। क्लीं क्लीं कामाख्या। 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 क्लीं क्लीं
नमः। क्लीं क्लीं कामाख्या क्लीं क्लीं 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 नमः।
কামাখ্যা।